সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি থেকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনে। আপনাদেরকে আজকে এই বৃষ্টির দিনে মেট্রো রেল ভ্রমণ করে দেখাবো যে বৃষ্টির দিনে মেট্রো রেল ভ্রমণ করতে কেমন, সেটি আপনাদের মাঝে আজকে অনুভূতি তুলে ধরবো। সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রায় 6 ঘন্টা ধরে একই নাগারে বৃষ্টি। তো সুপ্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনের বাইরে। ছাতা নিয়ে আছি, তারপরও ভিজে যাচ্ছি। প্রচুর বৃষ্টি, সঙ্গে বাতাস। তো আসলে অন্যরকম একটি অনুভূতি কাজ করছে, কারণ দীর্ঘদিন ধরে অনেক গরম চলছে, বৃষ্টিও অনেক কম হচ্ছে। তো দেখা যাক আজকে আমরা আসলে এই উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশন থেকে ভ্রমণ করে মেট্রো রেলে চড়ে যাব আমরা পল্লবী পর্যন্ত। আমার এই আজকে বর্ষণ মুখর দিনে মেট্রো রেল যাত্রার পুরো পথের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন আপনারাও আমার সঙ্গে আজকে এই বর্ষণ মুখর দিনে মেট্রো রেল ভ্রমণ করুন। কি পরিমাণ বৃষ্টি! তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন চলে যাই টিকিট কাউন্টার এরিয়াতে। তারপর সেখান থেকে আমরা চলে যাব মেট্রো রেলে চড়ার জন্য প্ল্যাটফর্মের 3 তলায়। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে। আমি আসলে ও পাশটা দিয়ে যেতে পারছি না বৃষ্টির কারণে, এ পাশ দিয়ে আমাকে উঠে যেতে হচ্ছে, না হলে হয়তো এসকেলেটরে যেতে পারতাম একটু উঁচুতে। বিশেষ করে বয়স্ক বা যারা একটু অসুস্থ মানুষ, তাদের জন্য আসলে এই ধরনের উঁচু জায়গায় উঠতে একটু সমস্যা হয়। তবে সেটিরও কোনো চিন্তা নেই, কারণ মেট্রো রেল কর্তৃপক্ষ সব ধরনের যাত্রীদের জন্যই আসলে এখানে ওঠানামার ব্যবস্থা রেখেছে। আমরা এই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠলেও প্রতিবন্ধী এবং বয়স্ক মানুষদের জন্য ওই যে সামনে দেখছেন লিফট আছে, লিফট দিয়ে ওঠা নামা করা যায়। তো আমরা কথা বলতে বলতে উঠে এসেছি উত্তরা সেন্ট্রাল মেট্রো রেলের দোতলায়। সামনে টিকিট কাউন্টার এরিয়া। এখান থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি বর্ষার আমেজ। একবারে মুষলধারে বৃষ্টি সকাল থেকে হয়ে যাচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। এ দেখুন, সব দিকে শুধু বৃষ্টি। আর সামনেই দিয়াবাড়ি গরুর হাট, যেখানে এখন মানুষজনের মধ্যে চরম ভোগান্তি। বিশেষ করে যারা কোরবানির গরু কিনতে আসছেন তাদের যেমন ভোগান্তি, ক্রেতারা যারা গরু নিয়ে বসে আছেন তাদের জন্য ভোগান্তি, উৎকণ্ঠা। কখন তারা এই গরুগুলো বিক্রি করবেন, কারণ তারা ঈদ করতে যাবেন গরু বিক্রি করেই তাদের গ্রামের বাড়িতে। সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই গরু খামারিরা এখানে গরু বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। সব মিলিয়ে আসলে একটি অন্যরকম আমেজ তৈরি হয়েছে। বর্ষা, বৃষ্টি, ঈদের ছুটি। চলুন আমরা এখন চলে যাই। আমার যেহেতু এমআরটি পাস কার্ড আছে, আমি আসলে এই কার্ডটা রিচার্জ করে নিব, টপ আপ করলে হবে আর কি। সুপ্রিয় দর্শক, আমরা টিকিট বিক্রয় মেশিন কেন্দ্রে আছি। আমার যেহেতু এমআরটি পাস কার্ড ব্যবহার করতে হয়, সো আমি এখান থেকে আমার এই কার্ডটি আসলে রিচার্জ করে নেব। তো দেখা যাক, আমরা কার্ডটি আসলে রিচার্জ করতে যাই। দেখি টপ আপ দিই। টাকার পরিমাণ নির্বাচন করলে হবে। টাকার আমি রেখেছি, টাকার পরিমাণ আমি 100 টাকা দিব। সো এখানে 100 টাকা করলাম। আমার ব্যালেন্স আছে 77 টাকা। 100 টাকা হলে 177 টাকা যুক্ত হবে। এখন আমি টাকাটা দিচ্ছি। এই যে আমরা 100 টাকার একটা নোট ঢুকাই দেবো। এই চলে গেছে, এখানে ব্যালেন্স হয়ে যাবে আমার 177 টাকা। এই যে চলে আসছে বর্তমান ব্যালেন্স 177 টাকা। কত ইজি! এই এমআরটি পাস কিন্তু খুবই সহজেই রিচার্জ করা যায়। আপনাদেরকে দেখালাম, আমার এর আগে একটি ভিডিও ছিল, আবারও আপনাদেরকে দেখালাম। আমি 100 টাকা রিচার্জ করেছিলাম। প্রিয় দর্শক, আসলে আমার ব্যালেন্স ছিল এখানে পাস কার্ডে জার্নি করার জন্য। তারপর আমি আসলে করে রাখলাম, যেহেতু এটা ঈদের ছুটিতে হয়তো বন্ধ থাকবে, একটু ব্যালেন্স রাখলে ভ্রমণ করার সুবিধা হয়। তো আমার কাছে যেহেতু এখন এমআরটি পাস কার্ড আছে, আপনাকে বললাম যে 77 ছিল, 177। তো ব্যালেন্সটা আরও একবার চেক করা যাবে এখানে। এই যে ব্যালেন্সে দেখাচ্ছে 177 টাকা। হ্যাঁ, আমরা চলন্ত সিঁড়ি দিয়ে উঠে যাব আগারগাঁও অভিমুখে। আপনারা যারা মেট্রো রেল ভ্রমণ করেন তারা এই ইন্ডিকেশনটা ফলো করবেন। অনেকেই আসলে বুঝতে পারেন না কোন দিকে যাবেন। আমি যাব যেহেতু আগারগাঁর দিকে, আমার বাম দিকের এই এসকেলেটরটা নিতে হবে। আর কেউ যদি উত্তর অভিমুখ, মানে উত্তর অভিমুখ গেলে আপনার এই পাশে এসকেলেটর নিয়ে যেতে হবে। দেয়া আছে অনেক জায়গায়, ইন্ডিকেশনগুলো দেওয়া আছে। তারপর আমরা অনেকেই ভুল করি। আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের আসলে সব বিষয়গুলো নিয়ে একটু একটা গাইডলাইন দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই হচ্ছে এসকেলেটর, এটা দিয়ে এখন উঠে যাব। সুপ্রিয় দর্শক, মেট্রো রেলের এমআরটি পাস কার্ড নিয়ে আমি এই বর্ষণ মুখর দিনে
এখন উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে যাচ্ছি পল্লবী পর্যন্ত, এবং আমি এখন টিকিট কাউন্টার এরিয়া থেকে উপরে উঠে যাচ্ছি প্ল্যাটফর্ম এরিয়ার দিকে, এবং ট্রেন ধরে চলে যাব। তো পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গে এনজয় করুন, একটি বর্ষার দিনের অন্যরকম একটি আমেজের মধ্যে। চলুন তাহলে। আমরা যাব ঠিক এই পাশে, আমাদের এটা হচ্ছে উত্তর থেকে আসছে, আমাদেরকে নিয়ে যাবে পল্লবীর দিকে, আমরা ওইদিকেই যাই। আপনাদেরকে যাত্রাপথের মানচিত্রটা দেখাই, এটাও এক ধরনের যাওয়ার সুবিধার জন্য। আমার অবস্থানটা ঠিক এখন এই উত্তরা সেন্টার এখানে আছে, আমরা এদিকে চলে যাব আগারগাঁও অভিমুখের দিকে। সো আমাকে যেতে হবে পল্লবী পর্যন্ত, আমি মাঝখানে একটা স্টেশন উত্তরা সেন্টার পার হব। ট্রেন আসার জন্য একটু হলেও সময় আছে আসলে, আমরা তারপরও সামনের দিকে একটু যাই, গিয়ে দেখি ওইখান থেকে আমরা ট্রেনে চড়বো, কারণ ট্রেনটি থামে প্রায় ওই স্টেশনের শেষ প্রান্তে, এবং শেষ প্রান্তে থামার পরেই যেখানে ট্রেনের চালক থাকেন তার পাশের যেই কামরাটি অর্থাৎ যেই সেলুনটি, সেটি শুধুমাত্র মহিলাদের জন্য। অনেকেই আসলে যারা মেট্রো রেল ভ্রমণ করেন পুরুষ যাত্রীরা, তারা ভুল করে এই মেয়েদের যেই সেলুনটি থাকে অর্থাৎ মেয়েদের যেই পোস্টটি থাকে সেটিতে উঠে যায়। আপনারা এই বিষয়টি আসলে সতর্ক থাকবেন। আপনারা যে গাইডলাইন বা যেভাবে নির্দেশনা থাকে মেট্রো রেল কর্তৃপক্ষের, সেভাবে ভ্রমণ করার চেষ্টা করবেন। এই না বলতে বলতে আমাদের মেট্রো রেল চলে এসেছে, আমরা এখন চলে যাব। আমাদের এই ট্রেন থেকে চলে আমরা যাব স্টেশন। পুরোটাই খালি, ঈদের আমেজ চলছে। তো আমরা দেখি এখন এটাতে চলে যাব। এটাতে চলি, পুরোটাই খালি। অন্যান্য দিন যেভাবে দাঁড়িয়ে যেতে হয়, এখন যাত্রী কমে গেছে ঈদের ছুটির কারণে। বাহিরে ঠিক দেখা যাচ্ছে না, ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম উত্তরা দক্ষিণ। This train is bound for Agargaon. Next station is Uttara South. বৃষ্টি বেয়ে বেয়ে পড়ছে এই মেট্রো রেলে। দর্শক, আমরা এই বর্ষার দিনে প্রচুর বৃষ্টির দিনে মেট্রো রেল ভ্রমণ করছি। ঈদের ছুটির আমেজ চলছে মেট্রো রেলে, যে কারণে যাত্রীও অনেকটা কম। চলে এসেছি উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনে। বাইরে খুব ভালো দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে, গ্লাসগুলোতে অনেক পানি পড়ে আছে, পুরোটাই আসলে বাইরে থেকে পানি হয়ে পড়ে আছে, কারণ মুষলধারে বৃষ্টি হয়েছে 6 ঘন্টা ধরে। আমরা স্টেশনে চলে এসেছি। উত্তরা সাউথ। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। প্লিজ স্ট্যান্ড ক্লিয়ার অফ দ্য ডোরস। আমরা আবারও চলে যাচ্ছি উত্তরা দক্ষিণ স্টেশন থেকে পল্লবীর দিকে। সামনে ডিওএসএস বিল্ডিং দেখা যাচ্ছে। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম ট্রেন পার হয়ে যাচ্ছে, দুটো ট্রেন যেমন This train is bound for Agargaon. Next station is Palluri. এখানে আমরা দেখতে পাচ্ছি ডিওএসএস এর অনেক বিল্ডিং, বাইরে অনেকটাই ঝাপসা বৃষ্টির কারণে। দর্শক, আমাদের খুব সংক্ষিপ্ত একটি যাত্রা ছিল এই বর্ষণ বৃষ্টির দিনে। একবারে খুব অল্প সময়ে প্রায় 5 মিনিটের মধ্যে আমরা
উত্তরা সেন্টার থেকে পল্লবীর দিকে চলে এসেছি। আর অল্প কিছুক্ষণ পরে আমরা এখন ডিওএইচএস অতিক্রম করছি। এপাশে সবুজ গাছপালা অন্যরকম একটি পরিবেশ তৈরি করেছে। বৃষ্টির পানিতে সবুজকে আরও গাঢ় সবুজ করে দিয়েছে। আমরা মিরপুর 12 নম্বর মোড়ে চলে এসেছি। এই 12 নম্বরের পরেই হচ্ছে পল্লবী স্টেশন দেখা যাচ্ছে। রাস্তাঘাট অনেকটা খালি ঈদের কারণে, ক্যামেরার ছবি খুব ভালো দেখা যাচ্ছে না গ্লাসের বৃষ্টির কারণে। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, এক্ষুনি নেমে যাবো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পল্লবী, doors will open on the left. Please mind the gap. পল্লবী লেফট ওপেন হয়ে গেছে। আমরা চলে এসেছি পল্লবী মেট্রো স্টেশনে। আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এই টিনের ছাদে বৃষ্টির শব্দ কিন্তু অনেক জোরে জোরে হচ্ছে এবং এখানে বৃষ্টির গতি অনেক বেশি। আপনাদেরকে দেখাই পল্লবী স্টেশন থেকে হারুন মোল্লা ঈদগার মাঠ। এই যে এখানে ছেলেরা বৃষ্টির দিনে পানি জমে গেছে মাঠে, ফুটবল খেলছে। আমাদের আগামীকালকে এখানে ঈদের নামাজে জামাত হওয়ার কথা আছে, কিন্তু যে অবস্থা, যে আবহাওয়া, এখানে কি আদৌ নামাজ পড়া সম্ভব হবে কি না সেটি আসলে সময় দেখে হলেই বোঝা যাবে। এই আমি যে ট্রেনটি আসলাম সেই ট্রেনটি এখন চলে যাচ্ছে আগারগাঁও অভিমুখের দিকে। তো প্রিয় দর্শক, আমরা খুব অল্প সময়ে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে পল্লবী মেট্রো রেল স্টেশনে চলে এসেছি। আমরা ট্রেন থেকে নামার পরে এখন প্ল্যাটফর্ম থেকে নিচে নামবো, নিচে দিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তো আমাদের আজকে জার্নিটা ভালোই ছিল। এখন আমরা চলন্ত সিঁড়িতে দিয়ে নামবো, আমরা এসকেলেটর দিয়ে নামছি এখন। তো প্রিয় দর্শক, আমরা অলরেডি এই বর্ষার দিনে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে পল্লবী স্টেশনে চলে এসেছি। খুব একটা অন্যরকম অনুভূতি কাজ করলো, সুন্দর একটি অনুভূতি, অন্যরকম একটি বর্ষণমুখর দিনে। আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন। আমার যাত্রা প্রায় শেষ। আমি কার্ডটি পাঞ্চ করব, দেখাবো কত টাকা খরচ হয়েছে, তারপরে আমার এই ভিডিও শেষ হবে। আমরা যেহেতু 12 নম্বরের দিকে নামবো সেই জন্য আমরা এ পাশে যাচ্ছি। আর যারা 11:30 দিকে নামবেন পল্লবী স্টেশন থেকে তারা এই পাশে যাবেন। আসলে মেট্রো স্টেশনে নামার সময় এই গেটগুলো অনুসরণ করবেন। 4টি গেট থাকে, ABCD। কোন গেট দিয়ে কোন দিকে যাওয়া যায় সেটি দেখলে আপনারা সুন্দরভাবে নামতে পারবেন। না হলে মেট্রো রেল স্টেশনটা কিন্তু অনেক বড়, লম্বায়, বেশি হাঁটতে হবে আপনাদের। আমি এ গেট দিয়ে বের হয়ে যাব। আমার ভাড়া কত দেখি, যেহেতু এটা MRT পাস কার্ড, শুধু এখানে পাঞ্চ করলে হবে। এই পাঞ্চ করলাম, 18 টাকা কেটেছে, 159 টাকা আছে আমার এখনও। এই গেট দিয়ে আমি এখন বের হয়ে যাব। তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ এই মেট্রো রেল ভ্রমণের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন নিয়ে আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখছেন তারা ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আপনাদের ভিডিওটি শেষ করছি। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।